আজকে আবার করতে চলেছি হিচকি চ্যালেঞ্জ পার্ট 3। আজকে আমার হিচকি চ্যালেঞ্জটা কমপ্লিট করব আমি এটা দিয়ে। এটা अभी मजा आएगा ना भिड़ो। উপরে মুখ থেকে পুরো আগুন বেরোবে, চোখ লাল হয়ে যাবে, সবকিছু আছে এখানে দেখা আছে ডিপ। তো আজকে আমি উপরে চলে যেতে পারি, তো উপরে চলে গেলে তো চলে গেলাম। उठा ले रे देवा, उठा ले रे बाबा, मुझे अमीर को दे रे, ये वो गरीबों को उठा। আছে লাস্ট চিপ চ্যালেঞ্জ, মানে এটা জীবনের লাস্ট চিপ চ্যালেঞ্জ হতে পারে। এরপরে আর আমরা চ্যালেঞ্জ করার মতো অবস্থাতে থাকতেও না পারি, উপরে চলে যেতে পারি। চ্যালেঞ্জটা আজকে করবো না। আচ্ছা, কত ঝাল বাচ্চা, শ্বাস নিতে পারছি না, ভিতর পুরো। और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है। बोल अभी हूँ क्या करी बोल। যদি আমি আজকে উপরে চলে যাই তো তোমাদেরকে এটাই বলবো, প্লিজ লাইক এন্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল। উপর থেকে তোমাদেরকে বলবো, যারা যারা লাইক আর সাবস্ক্রাইব করছো না তাদেরকে তো ভূত এসে ভূত হয়ে তো আমি ধরবোই একদম পাক্কা। তো চলো বেশি বকবক না করে এটা খাই, অনেক বকবক হয়ে গেছে, এখন এটা খাও। कैसा लगा मेरा मजाक? হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি রিমা আবার এসে পড়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুব বেশি ইন্টারেস্টিং, মজার আর ফানি হতে চলেছে, কারণ আমি আজকে আবার করতে চলেছি হিচকি চ্যালেঞ্জ পার্ট 3। হ্যাঁ, পার্ট 3, কারণ আমি পার্ট 1 আর পার্ট 2টা করে নিয়েছি। আর সেটা যদি তোমরা দেখে না থাকো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখতে পারো। সেটাও খুব ইন্টারেস্টিং এন্ড মজার হয়েছিল, আর তোমাদের থেকে অনেক অনেক বেশি ভালোবাসা পেয়েছি, তার জন্য অনেক অনেক বেশি ধন্যবাদ সবাইকে। তো প্রতিদিনই আমার কাছে ডেইলি রিকোয়েস্ট আসছে যে আবার হিচকি চ্যালেঞ্জ পার্ট 3 করার জন্য, তো ভাবলাম না করে ফেলি। আজকেরটা আরো বেশি ইন্টারেস্টিং আর ফানি হতে চলেছে, কারণ আমি আজকে হিচকি চ্যালেঞ্জটা করছি এমন একটা জিনিস দিয়ে যেটা কল্পনারও বাইরে হতে চলেছে। কারণ সেটা খেয়ে যে আজকে আমার কি অবস্থা হবে সেটা আমি জানি না। তো কি নিয়ে করছি সেটা তোমাদেরকে দেখাবে, একটু ওয়েট করে একটু। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে এটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। চলো বেশি বক বক না করে ভিডিও স্টার্ট করা যাক। লেটস স্টার্ট। আজকে আমার হিচকি চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করতে চলেছি এটা দিয়ে। এটা আমি ফ্লিপকার্ট থেকে এনেছি। এটাতে কি আছে গেস করো তোমরা। তো গেস করতে করতে এটা আমি ওপেন করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি আজকে এটা কি আছে ভিতরে। এটা খেয়ে আজকে আমার অবস্থাটা কি হতে চলেছে। তো চলো দেখতে থাকো। দেখতে পেয়েছো এটা কি? এটা হচ্ছে ওয়াইল্ডের সবচেয়ে স্পাইসি চিপ, জোলো চিপ। मालूम है तेरे बाप को मत सिखा। আজকে আমার হিচকি চ্যালেঞ্জটা কমপ্লিট করবো আমি এটা দিয়ে। এটা তো তোমরা সবাই চেনো, এটার ভিডিও পুরো ইউটিউবে সবখানে ভরে গেছে। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে স্পাইসি চিপ, হচ্ছে জোলো চিপ। তো এটা নিয়ে আমি আগে একটা ভিডিও করেছিলাম, জোলো চিপ চ্যালেঞ্জ। সেখানে আমরা 3টা ফ্রেন্ড করেছিলাম একসাথে। তোমরা যদি ভিডিওটা না দেখো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা দেখতে পারো। সেটাও খুব ফানি ছিল, 3জনে করেছি, কিন্তু একটা থেকে আমরা 3জনে অল্প অল্প করে ভাগ করে খেয়েছিলাম। এটা খেয়ে আমার অবস্থা খুব বেশি খারাপ হয়ে গেছিল। আজকে তো এটা আমি পুরো গোটা খাবো। আজকে অবস্থা খুব বেশি, এখনই অবস্থা, এখন আমি পুরো ঘেমে যাচ্ছি, অবস্থা খুব খারাপ হবে, কারণ আমি একদম ঝাল খেতে পাই না। তো তাও আমার আজকে কমপ্লিট করবো। আমি ভেবেছি না, এতদিন তো স্পাইসি অল্প অল্প খেয়েছি, অল্প অল্প আমি মরিচ খেয়েছি, চিলি খেয়েছি, গ্রিন চিলি, কিন্তু আজকে আমি এটা দিয়ে কমপ্লিট করব। তো তোমরা প্লিজ, এত কষ্ট করছি, তোমরা প্লিজ আমাকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এটা খাওয়া খুব বেশি কষ্ট, সেটা তোমরাও জানো। তো বেশি বকবক না করে চলো এটা খাই, দেখি এটা খেলে আমার হিচকি উঠে কিনা। ঝাল খেলে তো আমার হিচকি উঠে, সেটা তোমরা পার্ট 1 পার্ট 2 তে দেখে ফেলেছো। তো এটা তো আরো বেশি ঝাল, ওয়ার্ল্ডের সবচেয়ে স্পাইসি। এটা খেয়ে আজকে আমার হিচকি সারাদিন হয়তো চলতে পারে, জানি না কি হবে। চলো এটা ওপেন করে খাই। খাওয়ার পরে দেখি আমার অবস্থা কি হতে চলেছে। এখন আমি দেখতে পাচ্ছ পুরো ঘেমে যাচ্ছি ভয়ে। তো চলো বেশি বকবক না করে এটা খুলে খাই। চলো, তো এখন এটা খাবো। এটা এরকম ভাবে ওপেন করে এখানে পুরো ডেসক্রিপশনে মেনশন করা আছে, খাবে, খাওয়ার পরে মুখ থেকে করে আগুন বেরোবে, চোখ লাল হয়ে যাবে, সবকিছু আছে। আর এখানে লেখা আছে রিপ। তো আজকে আমি উপরে চলে যেতে পারি, তো উপরে চলে গেলে তো চলে গেলাম আমি। তো এটার ভিতরে দেখতে পাচ্ছ পুরো একদম ঝালের পুরো বিবরণ দিয়ে দিয়েছে, খেলে কি কি হতে পারে। লেখা আছে লাস্ট চিপ চ্যালেঞ্জ, মানে এটা জীবনের লাস্ট চিপ চ্যালেঞ্জ হতে পারে। এরপরে আর আমরা চ্যালেঞ্জ করার মতো অবস্থাতে থাকতেও না পারি, উপরেও চলে যেতে পারি। भाई साहब कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी। যদি আমি আজকে উপরে
চলে যাই না তোমাদেরকে এটাই বলবো, প্লিজ লাইক এন্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল। উপর থেকে তোমাদেরকে বলবো, আর যারা যারা লাইক আর সাবস্ক্রাইব করছো না তাদেরকে তো ভূত এসে ভূত হয়ে তো আমি ধরবোই একদম পাক্কা। ये बड़ी अच्छी बात कही है। ঠাকুরের নাম নিয়ে খুলছি, জয় ভোলানাথ বাবা। এটার স্মেলে আমার নাক মুখ থেকে জল বেরোচ্ছে, এতটা तो क्या नाचो मैं কেউ বাড়িতে ট্রাই করো না কোনোদিনও এটা। যারা স্পাইসি খেতে পারো না তাদের জন্য তো এটা একদমই না। এটা পুরো 3-4 টুকরা হয়ে গেছে, ভেঙে গেছে, ডেলিভারি দেওয়ার সময় হয়তো কোথাও পড়েছে, ভেঙে গেছে। আমি চ্যালেঞ্জটা আজকে করবো না। আমি চেষ্টা করব, যে হিচকিটা আসে কিনা জানি না, কিন্তু আমি চেষ্টা করব যে এটা আমি খেয়ে কত টাইম আমি জল না খেয়ে বা কিছু না খেয়ে থাকতে পারি, সহ্য করতে। জাস্ট একটু খেয়েছি, পুরো ভিতর জ্বলছে। আজকে আমি কমপ্লিট করতে পারবো না হয়তো চ্যালেঞ্জটা। बस हवा निकल गई। আছে আমি কথা বলতে পারছি না। আমি তোমাদের ক্লোজে দেখাচ্ছি, আমার অবস্থাটা দেখতে পারো। আমি আমি এত যা এত এত যা খেয়েছিলাম, কিন্তু মারাত্মক মারাত্মক। 2 মিনিট হয়েছে, মাথা পুরো ঘুরাচ্ছে পুরো মাথা। শ্বাস নিতে একটু প্রবলেম হচ্ছে, চোখ থেকে জল পড়ছে। যত সময় যাচ্ছে অত ঝাল বাড়ছে। হিচকিতে বেশি আমি শ্বাস নিতে পারছি না, ভিতর পুরো জ্বলছে, দেখতে পাচ্ছি পুরো ঘাম পড়ছে। গাইজ, আমার অবস্থা এত খারাপ লাগছে। কোনোদিন ট্রাই করো না। যত সময় যাচ্ছে ততটা আমার পুরো চোখ মুখ পুরো লাল হয়ে গেছে, মাথা ঘুরোতে কেমন লাগছে।
তোমাদেরকে ক্লোজ দেখাচ্ছি, দেখতো। চোখ মুখ পুরো লাল হয়ে গেছে। কান্না, পুরো কান্না পাচ্ছে। আমার ইচকির সাউন্ডও পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো ভিতর থেকে পুরো ভিতরে জ্বলছে। গাইস, 5 মিনিট কমপ্লিট হয়ে গেছে, আমি কিচ্ছু খাইনি এখনো। यही नहीं, अभी और सुनिए। কান্না, পুরো কান্না পাচ্ছে। গাইস, সত্যি বলছি, আমি পুরো রিয়েল, আমি কোনো ফেক করছি না। যত সময় যাচ্ছে অত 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 নিতে পারছি না। চোখ দেখতে পাচ্ছ, মুখ দেখতে পাচ্ছ, আমার পুরো নাক মুখ পুরো জ্বলছে। আর ইটস চ্যালেঞ্জ না গাইস, আমি আর কন্টিনিউ করতে পারছি না। পুরো কাউকে পেলে আমি কামড় দিয়ে দিতে পারি। আমি আর পাচ্ছি না, পুরো 7 মিনিট হয়ে গেছে। এখন আমি আইসক্রিমটা খাবো। আমার সবচেয়ে প্রবলেম হচ্ছে আমার হিচকির সাথে আমার শ্বাসটাও নিতে পারছি না, খুঁজে পাচ্ছি না কোথায় রে। পেটের ভিতরে পুরো পেট গুলোচ্ছে, পুরো জ্বলছে ভিতরে। নিতে পারছি না, শ্বাস নিতে পারছি না। শ্বাস নিতে পারছি না গাইস, এত শ্বাসের প্রবলেম হচ্ছে আমার আজকে। জ্বলছে ভিতরে পেট, খেতে পাচ্ছি না, পুরো জ্বলছে।
না, বুকে অনেক প্রচন্ড ব্যথা করছে, আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না। एक काम कर 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह। এখন লুকসটা দেখতে পারো। জলচিপ খাওয়ার পরে আমার লুকসটা কি হয়েছে, পুরো পিছে চুল টুল সব খুলে গেছে, মানে এতটা খারাপ অবস্থা হয়ে গেছে। আমি 30 মিনিট শুধু বিছানাতে শুয়েছিলাম। আমি কোনো দিনও ভাবিনি জলচিপ খেলে এতটা কষ্ট হতে পারে। আমি আগেও খেয়েছি কিন্তু এতটা। আর আমার স্পাইসি খাওয়া একদম বারণ, ডক্টর মানা করে দিয়েছে, আমার একটু শ্বাসের প্রবলেম আছে, স্পাইসি না। আর এটা হচ্ছে সত্যি বলছি, এটা যে লেখা আছে যে লাস্ট জলচিপ, আমি আমার জীবনে আজকে সত্যি ভেবেছি আমি এটা লাস্ট জলচিপই খাচ্ছি, এরপরে আমি আর কিছু খেতে পারবো না। আমি 20 থেকে 30 মিনিট শুধু বিছানাতে শুয়েছিলাম, পুরো ভিতর জ্বলছিল, শ্বাস নিতে পারছিলাম না, পুরো বুক থেকে চাপ করে পেট সব কিছু ব্যথা করছিল। এতটা বাজে এক্সপিরিয়েন্স আমি কোনো দিনও লাইফে ভাবিনি। আজকে পুরো চোখের সামনে মৃত্যু দেখছিলাম। একবার তো ভেবেছি, মাকে বলেছি আমাকে হসপিটাল নিয়ে যেতে, কারণ শ্বাস নিতেই পারছিলাম না। তোমরা ভাবছো যে আমি জোকস করছি, কিন্তু জোকস না। তোমরা একটু শুধু কোনো আমার কথা যদি বিশ্বাস না হয়, তোমরা একটু জলচিপটা একটু অর্ডার করো, অর্ডার করে একটুখানি খেয়ে দেখো কেমন লাগে। তোমরা বাড়িতে কোনো দিনও ট্রাই করো না। আমার উপর যদি তোমরা ট্রাস্ট করো, সত্যি ট্রাই করো না। অবস্থা দেখতে পাচ্ছ খুব বেশি খারাপ, মানে এতটা বেশি খারাপ হয়েছে। আমি আগেও 2টো হিচকি চ্যালেঞ্জ করেছি কিন্তু এত হয়নি। আজকে যতটা হিচকি থেকে আমার কষ্ট হয়নি, অতটা আমার হয়েছে শ্বাস নিতে পারছি না, এখনো পেটটা খুব বেশি জ্বলছে, অনেকটা বেশি জ্বলছে। তো আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে আমাকে জানাবে। আমার তো ভিডিওটা করে অনেক ভালো লেগেছে, কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে, অনেক বেশি কষ্ট হয়েছে, মানে বলে তোমাদের বোঝাতে পারবো না। তোমরা যারা যারা জলচিপ খেয়েছো তারাই একমাত্র আমার দুঃখ আর কষ্টটা বুঝতে পারবে। প্লিজ আমার ভিডিওতে অনেক কষ্ট করেছি, আজকে তো প্রচুর কষ্ট করেছি বলার মতন। একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবে। আর এমন আরো যদি চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করো, আমি তোমাদের সব চ্যালেঞ্জিং ভিডিও করব। তো আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর জলচিপ ট্রাই করো না, লাস্ট জলচিপও হয়ে যেতে পারে তোমাদের জীবনে। চলো বাই বাই।